দেখুন আমার কবুতরের কি অবস্থা। এরা কয়দিন আগে বাচ্চা করছে, বাচ্চা একদম ছোট, আবার শুরু হয়ে গেছে ডিম পাড়ানোর প্রস্তুতি নিচ্ছে। তো কবুতরের স্বাস্থ্য ভালো থাকলে ওরা তাড়াতাড়ি ডিম পেড়ে দেয়। তো বাচ্চাগুলো একদম ছোট আছে এখন। নটটা এখন আবার ডিম পাড়ার জন্য আবার ইনভাইট করতেছে মাদিটাকে। দেখেন আমার বাচ্চাগুলো বেশি বড় হয়নি, একদম মোটামুটি এখন ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে আবার।